আসসালামু আলাইকুম বন্ধুরা। এই যে আমি আজকেও একটা ছোট রিঠা মাছ পেয়েছি। আমি এটাকে নদীতে রিলিজ করে দেব যেন সে বাঁচতে পারে। আসলে আমাদের সকলের উচিত যে পোনা মাছ যদি পাওয়া যায় তো সেগুলোকে ছেড়ে দেওয়া, কারণ পরবর্তীতে আমরা এগুলোকেই বড় বড় করে ধরতে পারি। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের জেলে সমাজ এরকম মাছগুলোকে ধরে চায়না ধরে ধরে আসলে নষ্ট করে দিল আমাদের মৎস্য সম্পদ। ধন্যবাদ সকলকে।